फ्रेंड्स वेलकम बैक टू माई चैनल। आज 25 डिसेम्बर बड़ोदिन सबार बाड़ीते केक काटा होबे। आमिও केक काटबो। आज आमी केक निजे हाथे बानाबो और भाबছি आमी केकटा बानाबो आपनाদের সাথে শেয়ার করেই বানাবো। আপনারা সঙ্গে থাকুন, দেখুন আমি কিভাবে কেকটা বানাই। তার আগে আমি দেখুন শান্তার টুপিও পরেছি। শান্তাবাবু বসে আছে আমার পাশে। আমি এখন কিচেনে যাব, আপনারা সঙ্গে থাকুন, দেখুন আমি কেকটা কিভাবে বানাই। এবার কেক বানাতে চলে এসেছি। এই কেক আমাদের কেক বানাতে যা যা লাগবে উপকরণগুলো আমি একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই লাগবে সাদা তেল, 4 চামচের মতো সাদা তেল নিয়েছি। আর লাগবে হলো ময়দা, 1 কাপ ময়দা, 1/2 কাপ চিনি, আর সামান্য বেকিং পাউডার, আর অল্প একটু নুন, আর লাগবে কোকো পাউডার 1/2 কাপ, আর ডিম লাগবে 5টা ডিম আমি ফেটিয়ে রেখেছি। এবার দেখুন আমি কিভাবে এটাকে বানাবো, আপনার সঙ্গে থাকুন। প্রথমে আমি কেকের ব্যাটারটা তৈরি করব। ডিমগুলোকে আমি এইভাবে এটা দিয়ে ফেটিয়ে নিচ্ছি, এটা ভালো করে ফেটিয়ে নেব। এখন আমার ডিমটাকে ফেটানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি ভেতরে ময়দাগুলো। এক এক করে আমি সব উপকরণগুলো এর ভিতরে দিয়ে দেবো। দিয়ে দিলাম কোকো পাউডার, আর বেকিং পাউডার, আর দেবো এই সামান্য নুন। এটাকে আমি ভালো করে ফেটিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। এবার এই তেলটা আমি দিয়ে দেব। এটাকে আমি ভালো করে একটু তৈরি করে নেব ব্যাটারটাকে। ব্যাটার তৈরি হয়ে গেল। এবার আমি কড়াই বসিয়েছি উনানে, গ্যাসটা অন করব। কড়াইতে আমি একটু জল দিয়ে দেব কিছুটা। এবার এই জলটার ভেতরে আমি এই ডিমটাকে বসিয়ে দেব। এভাবে আমি একটু গ্যাসটাকে একটু কমিয়ে দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। 15 মিনিটের মতো জলটা ফুটবে। এবার আমার 15 মিনিট হয়ে গেছে, জলটা পুরো বয়েল হয়ে গেছে। এবার আমি এই থালাটাতে একটু তেল দিয়ে মাখিয়ে দিচ্ছি। দেখুন এভাবে এভাবে। এবার এই ব্যাটারটাকে আমি এর ভিতরে দিয়ে দেব। এভাবে আমি একটু বসিয়ে দেবো যাতে ভেতরে ফাঁপা না থাকে, মানে ভালো করে এভাবে বসিয়ে দেবো। এবার এটাকে আমি আস্তে করে এই বয়েল জলটার উপরে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব 20 মিনিটের মতো। 15 মিনিট হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এখন আমার এটা একটু হয়ে গেছে, কি সফট হয়েছে। এটাকে আমি আরও 15 মিনিট ঠান্ডা করতে দেব, তারপরে আমি এটাকে রেডি করব। নামিয়ে নিচ্ছি।
এখন এইভাবে 15 মিনিট থাকবে, ঠান্ডা হতে দেবো আমি। এটাকে আমি দেখুন কি সুন্দর সফট হয়েছে। এটাকে আবার আমি এটাতে উল্টো করে ঢেলে দেব। এবার এটাকে আমি পিস করে নেব। এটাকে আমি এভাবে কেটে নেব। এবার আমি ক্রিম লাগিয়ে দিচ্ছি। ক্রিমটাকে আমি পুরোটাতে এভাবে লাগিয়ে দেব। এবার আমি এটাকে এর উপরে এভাবে বসাবো। এবার আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এবার এই কোকো পাউডারগুলো আমি একটু এর উপর দিকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। দেখুন কেক রেডি হয়ে গেছে আমার। এবার আমি এক পিস কেটে আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে কেটে রাখলাম। আজ এখানে শেষ করছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাই।